এই দুটো জিনিস n160 একটা আলাদা লেভেলে নিয়ে গেছে। আজ আমরা n160 দুটো বেশি নিয়ে কথা বলবো। একটি হচ্ছে এর সাউন্ড, এক্সস্টের সাউন্ড, আর একটি হচ্ছে এর লাইট। এক্সস্টটি পুরো ভিডিও জুড়ে আপনারা ফিল করবেন। এখন লাইট নিয়ে কথা বলি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই লাইটটি, এটি একটি অন্ধকার রাস্তা, যার কারণে এই লাইটটি পুরোপুরি ফোকাস করছে। আমার মনে হয় না এর চেয়ে বেটার কিছু হতে পারে। এখন আমি লোয়ার ডিপারে চালাচ্ছি আর এখন আপারে গেলাম। ওয়াও, আনবিলিভেবল। বন্ধুরা বলেন তা কি চান আপনারা এই লাইটের কাছ থেকে? এর চেয়ে বেটার আর কি হতে পারে? ওয়াও, আমি কি বলবো বলেন। এই লাইট দিয়ে রাতের বেলা আপনারা যে কোনো রাস্তায় যে কোনো খুঁটিনাটি অবজার্ভ করতে পারবেন, যার কারণে অ্যাক্সিডেন্টের পসিবিলিটি অনেকটাই কমে যাবে। আর সাথে সাথে এই লাইট আপনাকে একটা কনফিডেন্ট দেবে, একটা সেফ রাইডিংয়ের। এই লাইট নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। জাস্ট আমি আপনাদেরকে জিনিসটা স্মরণ করিয়ে দিলাম। আসলে n160 লাইট বলার মতো অসম্ভব ভালো। আর এর এক্সস্ট পুরো ভিডিওটিতেই আপনারা কিন্তু ফিল করতে পারছেন। ওয়াও, আপনারাই বলুন, এই সাউন্ডটি যখন কানের মধ্যে আসে তখন রাইডিংয়ের ফিলটা কোন লেভেলে চলে যায়। মনে হয় শুধু এটি শুনি আর বাইক রাইড করি, অন্য কোনো কিছু আর চিন্তা না করি। আসলে এই দুটো জিনিস n160 একটা আলাদা লেভেলে নিয়ে গেছে। আরও অনেক জিনিসের মধ্যে ভালো আছে, কিন্তু এই দুটো জিনিস সত্যিই অসাধারণ, আনবিলিভেবল, গ্রেট। তো আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।